এটা হচ্ছে আমাদের স্যাক্রাম। এই রিজিয়নটা হচ্ছে স্যাক্রাম রিজিয়ন। স্যাক্রামের এটা রাইট সাইড, এটা লেফট সাইড। লেফট স্যাক্রোইলিয়াক জয়েন্ট, রাইট স্যাক্রোইলিয়াক জয়েন্ট। এই স্যাক্রোইলিয়াক জয়েন্টে স্যাক্রোলাইটিস হয়েছে। এই জায়গায় স্পেসটা বোঝা যাচ্ছে না, এই পর্যন্ত বোঝা যাচ্ছে। এটা যেমন সুন্দর বোঝা যায়, বোঝা যাচ্ছে না, এই সাইডে যাচ্ছে না, এটাকে স্যাক্রোলাইটিস বলে। স্যাক্রোলাইটিস হলে এই জায়গায় ইনফ্লামেশন হয়, এই হাড় আর এই হাড়টা ফিক্সড হয়ে যাওয়ার মতো হয়ে যায়। তো আপনার আগের যে এক্সরেটা ছিল সেটাতে এইটা হয়েছে। এবং এখানে যদি আমরা দেখি আপনার এই স্যাক্রামটা উপরের দিকে উঠেছে রাইট সাইড, আর লেফট সাইড যদি দেখি এটা নিচের দিকে নেমেছে। দেখুন, বুঝতে পেরেছেন? আচ্ছা, এর পাশাপাশি এইটা ইলিয়াম, এইটা একটা হাড়, এই জায়গা থেকে এটা ইলিয়াম, এটা ইলিয়াম। তো এই দুইটার মাঝখানে এটা সেম্পিথিস পিউবিস। তো এইখানে যদি আমরা দেখি, এটা দেখি আর এইটা দেখি, তাহলে দেখুন এক সাইডে উঁচু আছে, এক সাইডে নিচু আছে। পাচ্ছি? এটা উঁচু, এটা নিচু, দেখা যাচ্ছে? আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখব এই স্পাইনাস প্রসেসগুলো একটু মার্ক করব। স্পাইনাস প্রসেস মার্ক করলে দেখুন এটা বাঁকা হয়ে গেছে, এক সাইডে বাঁকা হয়েছে। আচ্ছা, এই এক্সরেটা যদি আমরা দেখি আপনার, এইটা আপনার কেমন বাঁকা হয়েছিল, বুঝতে পেরেছেন? আমি মার্ক করতেছি, এটা দেখুন মার্ক হয়েছে। এই শেডও স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে যে স্যাক্রোইলিয়াক জয়েন্টে স্যাক্রোলাইটিস ছিল, এটা ছেড়ে দিয়েছে, এবং এটাও আমরা স্পষ্ট বুঝতে পারতেছি। এই জায়গায় যে একটা হাড় আর একটা হাড় যে ইনফেকশনের মতো হচ্ছিল, সেইটা কিন্তু ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আচ্ছা, আমরা দুই হাড় যদি দেখি, দেখুন দুইটাই সমান, এটাও সমান, এটাও সমান। এবং বড় বিষয় হচ্ছে আপনার এই জায়গার যে পজিশন আমি দেখি, বুঝতে পেরেছেন? দেখুন এটা প্রায় 80% রিকভার করেছে, 80%-এরও বেশি। যেটা আপনার বাঁকা ছিল সেটা সোজা হয়েছে। আমরা যদি এখানে দেখি, এই এমআরআইটা আপনার দেখি, তাহলে দেখেন এই যে দুই হাড়ের মাঝখানে ডিস্ক আপনার ফেটে যে নার্ভের মধ্যে প্রেশার পেয়ে আছে সম্পূর্ণ। এই ডিস্কটা এখানে আপনার যে স্পাইনাল কর্ড আছে, স্পাইনাল কর্ডটা সুন্দর বোঝা যাচ্ছে, কিন্তু এইখানে আসে আর স্পাইনাল কর্ডটা বোঝা যাচ্ছে না, বুঝতে পেরেছেন? এটা L4 L5-এ হয়েছে, L3 L4-এ হয়েছে, L2 L3-তে আছে, L1 L2-তে আছে, এই কয়েকটা ডিস্কের মধ্যে আছে। সব থেকে বেশি হচ্ছে L4 L5-এ। এবং আপনার ঘাড়ে যদি আমি দেখি, আপনার সমস্যা নেই, ব্যথা নেই এখন ঘাড়ে, কিন্তু আপনার এই যে ঘাড়ের যে ডিস্ক আছে, ঘাড়ের ডিস্কও আপনার এই যে নার্ভ স্পাইনাল কর্ডের মধ্যে চাপ পেয়েছে। এই যে এখানে পেয়েছে, এখানে পেয়েছে, এখানে পেয়েছে। এতটুকু তো আপনি বুঝতে পেরেছেন? আচ্ছা, নতুনটা মার্ক করি, তাহলে মার্কটা আমার দেখুন। এই মার্জিনটা কারেকশন একটা মার্জিনের মধ্যে এসেছে, এসেছে এখানে L5S1-এর যে মার্জিনটা, এটা স্বাভাবিক এসেছে, কিন্তু লর্ডোসিস লস একটু আছে। আর আপনার প্রথম যে এক্সরেটা ছিল, সেই এক্সরেটা যদি আমি দেখি, তাহলে দেখেন এইটা, দেখেন এটা কোথায় ছিল, এটা কোথায় ছিল, এটা কোথায় ছিল, বুঝতে পেরেছেন? এই হাড়টা আপনার পিছনে ছিল, আর এইটা যদি আমি দেখাই এখন, দেখুন এটা কারেকশন হয়েছে, বুঝতে পারছেন বাবা? L5টা আপনার পিছনে এসেছিল, যেটাকে আমরা রেট্রোলিস্থেসিস বলি, আর এখন সামনের দিকে এসেছে, মার্জিনটা কারেকশন হয়েছে। আচ্ছা, আর এইটা দেখুন, এইটা দেখুন, দেখেছেন কেমন বাঁকা ছিল? আর এইটা কি সোজা আছে? এটা কি সোজা হয়েছে? হয়েছে। তো আমাদের মেইন কাজ হচ্ছে এই হাড়ের পজিশনটা কারেকশন করা। যদি হাড়ের পজিশন আমরা কারেকশন করতে পারি, তাহলে কি হবে? ডিস্কটা পূর্বের অবস্থায় যাওয়ার মতো একটা পরিবেশ পাবে।
পরিবেশ পেলেই যে আপনার সাথে সাথে এটা ভালো হয়ে যাবে এমনটি না, এটা সময় লাগবে। কোনো পেশেন্টের সময় একটু বেশি লাগে, কোনো পেশেন্টের একটু কম লাগে। এরপরে আপনার লাইফস্টাইল চেঞ্জিং আছে, কিভাবে বসবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে পেশাব পায়খানা করবেন, কিভাবে ঘুমাবেন। তারপরে কিছু ব্যায়াম আছে যে ব্যায়ামগুলো আপনাকে করতে হবে, কিছু খাদ্যাভ্যাস আছে যে খাদ্যাভ্যাসগুলো আপনাকে মেনটেন করতে হবে।